আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে মোটরসাইকেলের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। মোটরসাইকেলের সাউন্ড প্রবলেম, বিশেষ করে যারা আমরা 150 সিসি গাড়ি চালাই, সেসব মোটরসাইকেলের হঠাৎ অনেক সময় দেখা যায় sound change হয়ে যায়। যেটা আমাদের অনেকেরই একটা টেনশনের বিষয়, যার কারণে আমরা আজকে এটা নিয়ে একটি ভিডিও তৈরি করছি। আমাদের যাদের হিরো হোন্ডা গাড়ি বা পালসার গাড়ি আছে, তাদের সকলেরই মোটরসাইকেলের টাইমিং অ্যাডজাস্টার আছে। টাইমিং অ্যাডজাস্টার যেটা আমাদের টাইমিং চেনের সাউন্ডটাকে সুন্দর করে রাখার জন্য ব্যবহৃত হয়। এটার কাজ হচ্ছে টাইমিং চেনটাকে প্রেশার দিয়ে ধরে রাখে। যখন টাইমিং চেন একটু একটু লুজ হয়, তখন আমাদের টাইট দেওয়া লাগে না, এটা অটো এটাকে অ্যাডজাস্ট করে দেয়। যাই হোক, আমরা তাদেরকে একটা টাইমিং অ্যাডজাস্টার দেখাচ্ছি। এইখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য 3টা অ্যাডজাস্টার রেখে দিয়েছি। এটা পালসারের এই অ্যাডজাস্টারটা ডিসকভার 125 ওল্ড মডেলের। এটাও পালসারের। এটা একই গাড়ির হয়, তারপরেও দুইটার মধ্যেই দেখেন ভিন্নতা। একটার স্টিকটা অনেক লম্বা, একটা স্টিকটা অনেক ছোট। মূলত স্টিকটা এটা ছোট না, এটার স্টিকটা এর মতোই লম্বা ছিল, কিন্তু এটা টাইমিং চেনের প্রেসারে থাকার ফলে ভেঙে ভিতরের দিকে ঢুকে গেছে। আর এটাও নষ্ট, কিন্তু এটা এরকম গসছে, এটা এরকম নাড়াইলে নড়ছে বডির থেকে। এটা বডির থেকে নড়ার কারণে যখন এটা টাইমিং চেনে প্রেসারতে ধরে রাখে, তখন নিজে নড়ার কারণে সাউন্ডটাকে ঠিক করে রাখতে পারে না। অনেক সময় এর এই বডির মুখের থেকেও ভেঙে যায়। এর মুখের থেকে ভেঙে যাওয়ার কারণেও আমাদের এই সাউন্ডগুলো খারাপ হয়ে যায়। আমরা এই টাইমিং অ্যাডজাস্টারটা এরকম একটা ছোট স্ক্রুড্রাইভার দিয়ে এর মধ্যে এরকম ঢুকাই নিই। দেখেন, এখানে আমরা যখন স্ক্রুড্রাইভার দিয়ে ওখানে মোড়াচ্ছি, তখন এটা অটো ছোট হয়ে যাচ্ছে। এটা একদিকে চাপ দিলে ছোট হয়, আর একদিক থেকে বড় হয়ে যায়। এটা যদি আমি ছেড়ে দিই, তাহলে এটা বড় হয়ে যাবে। আর যদি এটাকে আমি ছোট করতে চাই, তাহলে এটা আমার এভাবে ছোট করে নিতে হবে। যখন এর মাথায় টাইমিং চেনটা এরকম চাপে থাকে, তখন টাইমিং চেন চাপে থাকার কারণে এটার যতটুকু বাইর হয়ে থাকে ততটুকুই প্রেশার দেয়, আর যতটুকু টাইমিং চেনে লাগে ততটুকুই প্রেশার নিয়ে থাকে। কিন্তু টাইমিং চেন যখন অটো লুজ হয়ে যায়, তখন এটা ছেড়ে দিলে এখানে অটো কিন্তু বাইরে হয়ে আসে। দেখেন, আমি ধরে রাখছি আর বেরোচ্ছে না, আবার যখন ছেড়ে দিচ্ছি তখন আবার বেরোচ্ছে। তখন টাইমিং সেটাকে অটো অ্যাডজাস্ট করে। এটার মূল কাজ হলো এটা। তো আমাদের টাইমিং চেন শব্দের ক্ষেত্রে আমাদের এই টাইমিং অ্যাডজাস্টার একটি অতি গুরুত্বপূর্ণ জিনিস। তাই আমরা সকলেই আমাদের এই টাইমিং চেনের সাউন্ডের জন্য এই অ্যাডজাস্টারটার দিকে খেয়াল রাখবো, তাহলে আমাদের সাউন্ডটা আরও সুন্দর থাকবে গাড়িতে। আশা করি আপনাদের সকলের ইঞ্জিনের সাউন্ড প্রবলেম সলিউশনের জন্য ভিডিওটা উপকারে আসবে। আল্লাহ হাফেজ।